নমস্কার বন্ধুরা, সবাইকে অভ্যর্থনা জানিয়ে আজকে আবার একটা নতুন টপিকস নিয়ে আমরা আলোচনা করব, যেটা অটোমোবাইল রিলেটেড। অবভিয়াসলি যেহেতু অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং গোটাটাই ইঞ্জিনের ওপর ডিপেন্ড করে, তাই প্রথম আমাদেরকে জানতে হবে হোয়াট ইজ ইঞ্জিন। হোয়াট ইজ ইঞ্জিন, বা যদি এরও আগে আমরা হাঁটি, এর আগের প্রশ্ন যেটা আসতে পারে সেটা হচ্ছে হোয়াট ইজ হিট ইঞ্জিন। বেসিক্যালি হিট ইঞ্জিনের উপর ডিপেন্ড করেই আমাদের ইঞ্জিন। আর পৃথিবীতে যত রকম ইঞ্জিন আছে সবই হিট ইঞ্জিন, বেশিরভাগ ক্ষেত্রেই হিট ইঞ্জিন। তো প্রথম আমাকে জানতে হবে হিট ইঞ্জিন কাকে বলে। তো হিট ইঞ্জিন কাকে বলে, তাহলে বেসিক্যালি এ মেশিন অর ডিভাইস হুইচ ইজ ক্যাপাবল টু কনভার্ট any kind of energy to mechanical form or mechanical work is called engine. এবার যদি তাই হয় যে ইঞ্জিন যে কোনো একটা ডিভাইসকে বলা যেতে পারে বা যে কোনো একটা বস্তুকে বলা যেতে পারে যেটা কি না যে কোনো এনার্জিকে আরেকটা এনার্জিতে কনভার্ট করতে পারে, সর্বোপরি মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করলে সেটা হবে ইঞ্জিন। এর পরের যে প্রশ্নটা চলে আসছে, তাহলে ইঞ্জিন যদি তাকে বলে, হিট ইঞ্জিন কাকে বলছে? বলছে এ মেশিন অর এ ডিভাইস হু ক্যান অর হুইচ ক্যান কনভার্ট দ্য এনার্জি হুইচ ইজ ডেভেলপ বাই ইনসাইড দ্য সিলিন্ডার বাই থ্রু অফ কম্বাসন, ইলেকট্রিসিটি এটসেট্রা এটসেট্রা ইনটু মেকানিক্যাল ফর্ম ইজ কল হিট ইঞ্জিন। তাহলে হিট এনার্জিকে যে কনভার্ট করতে পারছে তাকেই আমরা বলছি হিট ইঞ্জিন। হিট এনার্জি আমরা জানি কি, এনার্জিকে না ডেভেলপ করা যায়, না ডিস্ট্রয় করা যায়, না উৎপন্ন করা যায়, শুধু কনভার্ট করা যায়। তাহলে যে মেশিনটা বা যে ডিভাইসটা এই এনার্জিটাকে কনভার্ট করছে সেই মেশিনটাই হচ্ছে ইঞ্জিন। এইবার যদি কোনো এনার্জি তাপ শক্তির থেকে রূপান্তরিত করা হয় যান্ত্রিক শক্তিতে, সেটাকেই বলা হবে হিট ইঞ্জিন। বোঝা গেছে? তাহলে হিট ইঞ্জিনকে এবার আমরা পরপর ভাগ করেছি। হিট ইঞ্জিনকে জেনারেলি বা বেসিক্যালি আমরা দুভাগে ভাগ করি। হিট ইঞ্জিনকে আমরা দুভাগে ভাগ করি, আমি একটু বলছি। একটা হচ্ছে ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন, আর একটা হচ্ছে এক্সটার্নাল কম্বাসন ইঞ্জিন। বেসিক্যালি এই দুটো ইঞ্জিন, হিট ইঞ্জিনকে দুভাগে ভাগ করা হচ্ছে, ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন অ্যান্ড এক্সটার্নাল কম্বাসন ইঞ্জিন। এরপরে আমাদের ইন্টারনালের ভাগ আছে, আবার এক্সটার্নালের ভাগ আছে। ইন্টারনাল বেসিক্যালি আমাদের যেগুলো কম্বাসন চেম্বার সিলিন্ডার আছে, যার ভেতরে কম্বাসন হচ্ছে, প্রসেসটা গোটাটাই যেটা হচ্ছে সেটা সিলিন্ডারের মধ্যে, যেটা আমরা বাইরে থেকে দেখতে পারি না বা দেখতে পাওয়া যায় না, এক্সপোজ যেটা নয়, সেটাই ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন। এক্সটার্নাল কম্বাসন ইঞ্জিন কোনটাকে বলা হচ্ছে? যেটার কি না সমস্ত কাজটাই ওপেনভাবে হচ্ছে। অর্থাৎ এর একটা এক্সট্রা উদাহরণ দেওয়া যেতে পারে, যেটা স্টিম ইঞ্জিন, যেটা এখন আমাদের বর্তমান সমাজে নাই, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যেতে পারে রিপ্লিকা হিসাবে রাখা আছে সেগুলোকে। তো যাই হোক, স্টিম ইঞ্জিনের কম্বাসন চেম্বার, বয়লার প্রসেস, স্টিম প্রসেস বা তাকে পরিচালনা করার যে পদ্ধতি, সেগুলো কিন্তু আলাদা আলাদা। তো আমরা এর পরে এটাকে নিয়ে আরও বিশদ আলোচনা করব। আজকের জন্য এইটুকু। নমস্কার।